হিচকি কেন ওঠে? মানে এই বিদঘুটে আওয়াজটা কেন হয়? নিশ্চয়ই আপনাকে সেই সময় কেউ মনে করছে, তাই না? মানে ধরুন কেউ আপনার কথা মনে করলো আর আপনার হিচকি উঠল। কে মনে করছে এটা ভাবে আপনি 4-5 জনের কথা মনে করলেন, তাদেরও হিচকি উঠল। কিন্তু না, ব্যাপারটা ঠিক তা না। আসুন বোঝার চেষ্টা করি হিচকি কেন ওঠে। তার আগে ইনফোসিসে আপনাকে স্বাগত। হিচকি ওঠার জন্য দায়ী আমাদের ডায়াফ্রাম বা মধ্যচ্ছদার আকস্মিক সংকোচন। কিন্তু একথা জানিয়ে রাখা দরকার যে ঠিক কী কারণে ডায়াফ্রামে এই আনকমন ঘটনাটি ঘটে, মেডিকেল সায়েন্স এর উত্তর এখনও পর্যন্ত খুঁজে উঠতে পারেনি। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই আজব বিদঘুটে আওয়াজের কারণ কি? সহজ ভাষায় বোঝাতে গেলে এটা একটা মানব শরীর, আর এখানে আছে ফুসফুস। ফুসফুসের ঠিক নিচে আছে ডায়াফ্রাম বা মধ্যচ্ছদা, যা আমাদের পেট এবং বক্ষভাগকে আলাদা করেছে। ডায়াফ্রামের অন্যান্য কাজের মধ্যে একটা মুখ্য কাজ হলো শ্বাস প্রশ্বাসে সাহায্য করা। ডায়াফ্রাম প্রসারিত হলে ফুসফুসে চাপ পড়ে, ফলে শ্বাসবায়ু বের হয়ে যায়। আর সংকুচিত হলে ফ্রি স্পেস তৈরি হয়, ফলে ফুসফুসে প্রশ্বাস ঢুকতে পারে। আসল ঘটনা ঘটে এখানেই। হঠাৎ করে যদি ডায়াফ্রাম কোনো কারণে সংকুচিত হয়, তাহলে ওই তাৎক্ষণিক মুহূর্তে অনেকটা পরিমাণ বায়ু আমাদের গলা দিয়ে ফুসফুসে ঢোকার চেষ্টা করে। কিন্তু আমাদের গলার ভোকাল কর্ড আপনা থেকে বন্ধ হয়ে ওই অতিরিক্ত বাতাসকে আটকানোর চেষ্টা করা মাত্রই এমন একটা আওয়াজ তৈরি হয়, যেটাকে আমরা হিচকি বলি। এবার আসি এমন ঘটনার কারণ কি, মানে ডায়াফ্রাম এমন রিয়্যাক্ট করে কেন। দেখুন, কোনো নির্দিষ্ট প্রমাণিত কারণ না থাকলেও আমরা এমন কিছু কমন অ্যাক্টিভিটি করে থাকি যা আমাদের ব্রেনকে ট্রিগার করে ডায়াফ্রামে এমন সংকেত পাঠাতে। যেমন ড্রিঙ্কিং কার্বোনেটেড বেভারেজ। যখন আমরা কোল্ড ড্রিঙ্কস মানে কোকাকোলা, থামস আপ যাই হোক না কেন, যখন আমরা তা পান করি, তখন তার মধ্যে দিয়ে একটা কম্প্রেসড গ্যাস আমাদের পাকস্থলীর মধ্যে যায় এবং সেখানে প্রসারিত হয়। পাকস্থলী ডায়াফ্রামে চাপের সৃষ্টি করে। তারপর টু মাচ অ্যালকোহল মানে অতিরিক্ত সোমরস পান। 3 নম্বর আছে ইটিং টু মাচ অর্থাৎ ভুঁড়িভোজ। এক্সাইটমেন্ট আছে 4 নম্বর, এক্সাইটমেন্ট বা ইমোশনাল ট্রেস। ইমোশনাল ট্রেস মানে কি, মানে যখন আপনি অতিরিক্ত উত্তেজিত বা অতিরিক্ত এক্সাইটেড বা কোনো কারণে অত্যন্ত দুঃখী ইমোশনাল ট্রেসের মধ্যে আছেন, তখনও হিচকি উঠতে দেখা যায়। তারপরে পয়েন্ট আছে সাডেন টেম্পারেচার চেঞ্জ, মানে হঠাৎ করে যদি আবহাওয়ার মধ্যে কোনো তাপমাত্রার পরিবর্তন ঘটে বা কোনো গরম জিনিস ঠান্ডা জিনিস আপনার পেটের মধ্যে যায়, তখন হিচকি উঠতে দেখা যায়। আর 4 নম্বর একটা ইন্টারেস্টিং জিনিস যেটা আমরা সবাই করে থাকি, সেটা হচ্ছে যে চুইংগাম বা ক্যান্ডি এই ধরনের খাবার যখন আমরা খাই, তখন তার মধ্যে একটা নির্দিষ্ট পরিমাণ হাওয়া আমাদের পেটের মধ্যে চলে যায়, যেটা ফলে হিঁচকি উঠতে দেখা যায়। এবার আপনাদের মনে কোশ্চেন আসতেই পারে, তাহলে হিঁচকি ঠিক কী করে হয়? দেখুন, যেটা সঠিক কারণ জানা নেই সেটা সঠিক নিরাময়ও নেই। এটা আপনা থেকেই শুরু হয়, আবার কিছুক্ষণ পরে আপনা থেকেই সেরে যায়। তবে এটা দেখা গেছে যদি মনোসংযোগ অন্যদিকে ঘোরানো যায়, তাহলে ব্রেন সেই দিকে ব্যস্ত হয়ে পড়ে এবং ডায়াফ্রামে এই অদ্ভুত সংকেত পাঠানোর পরিমাণ কমিয়ে দেয়। তাই বিভিন্ন রেমেডিতে দেখে থাকবেন ঠান্ডা জল খাওয়ার পরামর্শ দেওয়া হয় বা কোনো মনোসংযোগপূর্ণ কাজের পরামর্শ দেওয়া হয়, যাতে আমাদের ব্রেন সেদিকে ব্যস্ত হয়ে পড়ে এবং ব্রেন থেকে ডায়াফ্রাম পর্যন্ত সংকেত পৌঁছানো কমে যায় এবং ধীরে ধীরে তা বন্ধও হয়ে যায়। কিন্তু হিচকি যদি 48 ঘন্টার বেশি সময় ধরে চলতে থাকে, তা কোনো শারীরিক অসুস্থতার লক্ষণ হতে পারে। সেক্ষেত্রে ডাক্তার দেখাতে একদমই ভুলবেন না। আজ এই পর্যন্ত। আবার আসবো নতুন কোনো অজানা বা ইন্টারেস্টিং ইনফরমেশন নিয়ে। স্টে সেফ, টেক কেয়ার।